আস্ত একটা মাছ, অনেক বড় একটা মাছ। আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। হ্যাঁ, ও ও আজকে তো খেতে হবে তো রুই মাছ দি ভাত। খাইতে পারবো তো? কথা কেন না, পারবো, ইনশাল্লাহ পারবো। এখানে ভোজন রসিক মোহন আছে, আপনি কি টেস্ট করতে চান? একটু টেস্ট করে না, একটু টেস্ট করা যাবে না। যখন আমরা চ্যালেঞ্জ শুরু করবো তখন আপনি টেস্ট করবেন। আপনি কি এখন কি করতেছিলেন বুঝলাম না, কি আরো খাইছেন নাকি? না, ভাবছিলাম। কি ভাবছিলেন? এখন তো বাবার কিছু দেই না। কি ভোজন রসিকের সাথে ভিডিও করতে কি ভয় পাচ্ছেন নাকি? না না, তা বাবার কি আছে এখানে? আপনি খাইছেন কি না দেখি না। ও না না, খানে ও পেটে তো প্রচুর ডিম আছে, দেখা যায় মাছের। হ্যাঁ, মাছের পেটে প্রচুর ডিম আছে, ঠিক আছে। তো আসলে মামা আমনে ডিম, এখানে ডিম আছে মাছের না? দেখি একটু মাছের। ওরে বাবারে, অনেক বড় ডিম। আচ্ছা একটু টেস্ট করে নাকি? অর্ধেক নাও। হ্যাঁ, ও অর্ধেক। ও আচ্ছা ঠিক আছে, তো একসাথে খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ। ও তো আপনি আমার কাকে পার্সেল দিয়েছেন? ক্যামেরাম্যানকে? ক্যামেরাম্যানকে দিছি তো। তো এটা ঠিক নাকি? ক্যামেরাম্যানের মুখে। আচ্ছা আমি একটু নিলাম, কোনো ইয়ে আছে নাকি? না না না। আচ্ছা তো রাখলাম। তো আসলে আপনি কি আমার সাথে পারবেন নাকি? যে ভোজন রসিক মোহনের সাথে অনেকে খাইতে আসে না, হারে, এই জন্য আসে না। আপনি কি হারবেন নাকি আজকে? না, আমি তো জিতবো ইনশাল্লাহ। তবে আমি একটা কথা বলবো, আজকে যদি হারেন, অসাধারণ একটি ইয়ে রয়েছে, সাদা রয়েছে, যেটা আপনি সাদা বুক করতে হবে। আমার বেলা হলে আমি বুক করবো, সমস্যা নেই। আপনি প্রস্তুত তো? প্রস্তুত। ঠিক আছে বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, এখন আমরা ভিডিওটা স্টার্ট করব। তো এখানে স্টপাজ দেওয়া আছে। আমি মোহন ভোজন রসিক, আর আমার সাথে রয়েছে মোহাম্মদ মুরাদ মুন্সি খাদক। ঠিক আছে, এই দুজন ভোজন রসিক মোহন, আর রয়েছে মুরাদ খাদক। ঠিক আছে, তো এখানে টাইমিং দেওয়া থাকবে। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেল থেকে আয়কৃত কিছু টাকা আমরা গরিবদের মাঝে দিয়ে থাকি, খাবারের ব্যবস্থা করে থাকি। সো কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক নাকি? তো ঠিক আছে, ইনশাল্লাহ শুরু করা যাক। স্টার্ট নাও। সাউন্ড আছে, এখানে সাউন্ড আছে। বন্ধুরা, আস্ত একটা মাছ, অনেক বড় একটা মাছ। মুখে ভাত বলতে পারিনি। মজা, অনেক সুস্বাদু একটা মাছ। না তাহলে মজা দাও। বন্ধুরা, আমার মনে হয় এখানে আমার ভাত কম, আমার ভাত আর ভাত বেশি, ভাত কম। পানি আছে মামা?
লবণ না বন্ধুরা দুজনের সমান টাইম লেগেছে, আপনারা দেখতেছেন। আসলে মুরাদ মামা যে অনেক বড় খাদক আমাচ্ছে আমি বুঝতে পারিনি। দেখতেছেন বাট কিন্তু সমান। আমি কত বড় বড় লোকমা দিয়েছি আপনারা দেখেছেন। আর মুরাদ মামা কিন্তু খুব স্পিডে খেতে পারে। আমি বড় লোকমা দিয়েছি কিন্তু মুরাদ মামা খুব স্পিডে খেতে পারে। তো আসলে আজকের ভিডিওতে মূল সাদা ছিল এই করলা পাতা, ঠিক আছে, করলা পাতা চিবে খেতে হতো। তো বন্ধুরা আজকে দুজনের সমান টাইম হয়েছে, এখানে আর কোনো খুব স্পিডে খাইছি তো খুব অস্বস্তি লাগতেছে। তো আজকে আর কোনো সাদা দেওয়া হবে না। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মামা আপনি কিছু বলবেন আজকে খাওয়ার বিষয়ে, যে মামা বাগিনী একসাথে খাইলাম, সমান টাইম হলো, কীভাবে সমান হয়েছে? হ্যাঁ কীভাবে? আপনি কি খুব তাড়াতাড়ি খেয়েছেন নাকি আমি খুব তাড়াতাড়ি খেয়েছি? আমি তাড়াতাড়ি খেয়েছি, আমি খাদক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।